সঞ্জীব বন্দ্যোপাধ্যায়ের কবিতা হাল ছেড়ো না মাঝি কবিতাটা ভালো লাগলে একটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের সাহায্যে আমি একটু এগোতে পারি প্রেম আর বেল একই স্বভাবের সময় হলে পড়বেই প্রেম কি যাচিলে মিলে আপনিই উদয় হয় শুভ যোগ পেলে এই সেই অর্ধকুম্ভ পূর্ণচন্দ্রের মতো গ্রহে গ্রহে যোগ হবে তবেই হবে আমি সেই পিয়ন কোটের পেয়াদা সমন আমি ধরাবই চিঠি আমি গুছবই যখন বাড়ি ফিরছে তখন হবে না ধোলাইয়ের ভয় আছে যখন পাড়া ছেড়ে যাচ্ছে তখন পেছন পেছন যেতে হবে বেপাড়ায় গিয়ে নির্জন কুটুস এবার সুযোগ এসে গেছে সে চলছে আমি চলছি মাঝে হাত কুড়ির ব্যবধান বেশ যাচ্ছিল হঠাৎ ঘুরে গেল আবার বাড়ি মুখো আমার পাশ দিয়ে হন হন করে হেঁটে বাড়ি চলল কিছু ভুলে ঠুলে গেছে হয়তো এরকম মেয়ে ছেলে আমি লাইফে দেখিনি এসব মেয়ে ছেলে সংসার করবে কি করে যার কোনো মতিগতির স্থির নেই আমিও যদি হঠাৎ করে ফিরি তাহলে লোকে সন্দেহ করতে পারে তাই অকারণে বেশ কিছু দূর সামনে হেঁটে গেলাম প্রেমের ভিত আর বাড়ির ভিত এই জাতের ব্যাপারে খেটে খুঁটে তৈরি করতে হয় রোদে পুড়ে জলে ভিজে বেকার একটা চক্কর বেড়ে আমি এলুম গোপিদার দোকানে গোপীদা বলল কি হলো তুমি গেলে ওদিকে ও এলো এদিকে ধেরিয়েছে নিশ্চয় কেসটা কি বললাম কেসটা আবার কি নেজে খেলছে ধরিবাজ আগেই বলেছিলুম মেয়ে ছেলে কি চিজ রে বাবা শোনো বসন্ত তুমি একটা কাজ করো ছোটবেলা থেকে শুনে আসছি বীরভোগা বসুন্ধরা বসুন্ধরা মানে তো মেয়ে তুমি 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 বীর হও বীর হও বীর হব কি করে যুদ্ধ করব আরে শোনো না আমাদের পাড়ায় একটা বড় বদ মেজাদিস সার আছে জানো তো ওই সারটার পিঠে তুমি চেপে বসে তুমি পাড়া মহল্লা প্রদক্ষিণ করো মান করো যে তুমি বীর তোমার খুব নাম হবে আর সেই নামের টানে সে তোমার কাছে আসবে আমি জানি এরকম রসিকতা আমায় অনেক সহ্য করতে হবে গোপীদা বলল শোনো বসন্ত আরও একটা কাজ তুমি করতে পারো তুমি এখন বেশ কিছু দিন শিবের মাথায় জল ঢালো মেয়েদের যদি শিবের মাথায় জল ঢেলে বর পায় তাহলে তুমিও বউ পাবে কিন্তু বউ পেলে খাওয়াবে কি রোজগারপাতি তো কিছু নেই না লোকটার মাথায় কিছু নেই সব গুলিয়ে ফেলেছে প্রেম আর বিয়ে সব গুলিয়ে ফেলেছে একেবারে সারাটা জীবন ট্যাটে বসে পয়সা আর পয়সা আর ধামার মতো একটা ভুঁড়ি না পড়েছে কবিতা না পড়েছে উপন্যাস আরে প্রেম হচ্ছে ফুক ফুক কাশি রক্ত সমাধি আধুনিক গান তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা প্রেম বলে নেই তুমি নেই প্রেমিক বললে চিতায় পোড়ানো হয় না সমাধি দেয়া হয় আর তার পাশে থাকে শিউলি বকুল কপিদাটা যদি রবীন্দ্রনাথের গানটাও একটু মন দিয়ে শুনত তাহলে অনেক কিছু বুঝতে পারতো আরে আরে পড়তে হবে না শুধু কানটা গানের দিকে রাখা এই গানটা প্রায়ই হয় আমি জেনে শুনে বিষ করেছি পান গানটা আমার একটু একটু আসে জ্বালানা খুললে যেমন উনুনের ধোঁয়া আসে অটোমেটিক আসে বেশ ধরেছিল জেনে শুনে বিষ করেছি পান গলাটা পরিষ্কার সুরটাও বেশ লেগেছে গোপে পাঠা বলল এ তো আত্মহত্যার কেস বুঝে গেলুম গোপী যে লেবেলের লোক তাতে ওর বাপেরও ক্ষমতা হবে না এ গানের মানে বোঝার আরে প্রেম যে একটা কত বড় কাজ কি দহন কি জ্বালা গোপীর একটাই জ্বালা ধারের পয়সা আদায়ের জ্বালা পাওনাদারের কাছে তলব করবার জ্বালা একেবারে কোর্স ম্যাটেরিয়ালস কি আর করি নিজেই আপন মনে গাইতে লাগলাম প্রাণের ও আশা ছেড়ে সোপেছি প্রাণ আমি জেনে শুনে বিষ করেছি পান যতই দেখি তারে ততই দহি আপন মনে জ্বালা নীরবে সহি তবু পারিনে দূরে যেতে মরিতে আসি লাগি গো বুক পেতে অনল আমি জেনে শুনে বিষ করেছি পান রবীন্দ্রনাথ ইজ রবীন্দ্রনাথ কি বোধ পারফেকশনস কনসেপশানস রিয়েলাইজেশনস সকলের মনে ঢুকে বসে আছে ঈশ্বরের মতো এ গান তো আমারই জন্যে লেখা প্রেমের একটা ব্যাপার লক্ষ্য করেছি শরীরটাকে করে দেয় জলের ট্যাঙ্ক কথায় কথায় জল এসে যায় চোখে লঙ্কাচি বলে নাকের জল আর প্রেমে পড়লে চোখের জল আর সংসারে ঢুকলে চোখের জল নাকের জল দুটোই